এক্ষুনি এখান থেকে যে মাছটাকে ধরে দেখাবে, গ্যারান্টি দিয়ে বলছি, মাছটা দেখলে আপনারা অবাক হয়ে যাবে। দেখুন ছিপটাকে কিভাবে আস্তে আস্তে টান দিচ্ছে, কারণ ছোট মাছ ছটফট করে বেশি, বড় মাছ বেশি ছটফট করে না। কিন্তু সেই মাছের ক্ষমতাটা দেখুন, এক্ষুনি যখনই জানতে পারবে যে ওকে ধরতে এসেছে, কিভাবে ওর ক্ষমতাটা প্রকাশ করে, পুরো জল তোলপাড় করে দেবে। দেখুন একদম মনে হচ্ছে যেন নৌকার ইঞ্জিন চালানো হয়েছে, ওখানে পুরো জল তোলপাড় করে দিচ্ছে। ওরে বাপরে বাপ, দেখুন একবার সাইজটা দেখুন, বিশাল বড় ক্যাটফিশ, বাপরে বাপ মারাত্মক সাইজ। কত কিলো মনে হচ্ছে তো 50 কিলো।